শোনো, মানুষকে খুশি করতে করতে নিজের ঈমান বিক্রি করো না। কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। তুমি কার জন্য বাঁচো? মানুষ না আল্লাহ? মানুষ আজ প্রশংসা করবে, কাল সমালোচনা করবে, কিন্তু আল্লাহ দেখেন তোমার নিয়ত, তোমার আমল, তোমার সততা। তাই মানুষের চোখ নয়, ঠিক করো আল্লাহর সন্তুষ্টি। মানুষের বিচার ক্ষণিক, আল্লাহর বিচার চিরস্থায়ী। মাথা উঁচু করে চলো। যদি আল্লাহ তোমার সাথে থাকেন, তাহলে পুরো দুনিয়া বিরুদ্ধে গেল তুমি হারবে না।